পুরনো বাড়ির ফিসফাস। গ্রামের নাম পাথরঘাটা। ছোট, নিরিবিলি, কিন্তু চারদিকে অদ্ভুত এক নিস্তব্ধতা যেন সব সময় ভেসে বেড়ায়। বিকেলের পরেই গ্রামের মানুষ ঘরে ঢুকে যায়, কারণ গ্রামের এক প্রান্তে আছে এক পুরনো, ভাঙাচোরা বাড়ি, যেখানে রাত নামলেই নাকি শোনা যায় ফিসফিসানি। সেই গ্রামেই থাকে মিনা আর রাজু। তারা দুই ভাইবোন, বয়সে রাজু 1 8 আর মিনা 1 5। শহরে স্কুলে পড়ে, কিন্তু ছুটিতে গ্রামে দিদার বাড়িতে আসে। দিদা বারবার বলতেন, ওই পুরনো বাড়িটার দিকেও যেও না, ওখানে খারাপ কিছু বাস করে। রাজু এসব কথায় হাসত। দিদা, এগুলো তো শুধু গল্প, ভূতটুত বলে কিছু নেই। মিনা একটু ভয় পেত, কিন্তু রাজুর সাহসের কাছে কিছু বলতে পারত না। এক বিকেলে সূর্য যখন ডোবার পথে, রাজু বলল, চল না মিনা, দেখি ওই বাড়িটা। সবাই ভয় পায় কেন, সেটা একবার যাচাই করি। মিনা ভয় পেয়ে বলল, না রাজু, দিদা বলেছে ওখানে যাওয়া মানা। কিন্তু রাজুর কৌতূহল তখন চূড়ান্ত পর্যায়ে। শেষমেশ মিনাও রাজুর পিছু নিল, শুধু এই শর্তে, দূর থেকে দেখবি, ভেতরে যাবি না। বাড়ির সামনে, পুরনো বাড়িটার সামনে গিয়ে দুজন থমকে দাঁড়াল। বাড়িটা অদ্ভুত নিস্তব্ধ, দেয়ালে শ্যাওলা, জানালায় ভাঙা কাচ, দরজার একপাশ হেলে পড়েছে। চারদিকে বড় বড় গাছ, যাদের ছায়া পড়ে বাড়ির উপর, যেন এক কালো চাদর। হঠাৎ দূরে কোথাও একটা পেঁচার ডাক, হুহু। মিনা কেঁপে উঠল। রাজু হেসে বলল, আরে ওটা পেঁচা, ভূত না। কিন্তু তখনই বাড়ির ভেতর থেকে মৃদু একটা আওয়াজ এল, ফিস ফিস। রাজু চমকে উঠল। তুই বললি? মিনা ভয়ে ফ্যাকাসে। না, আমি কিছু বলিনি। দুজনেই থম মেরে দাঁড়িয়ে রইল। বাতাস নেই, কিন্তু জানালার পর্দা যেন ধীরে ধীরে নড়ছে। রাজু সাহস করে দরজার কাছে গেল। দরজাটা আধখোলা, ঠেলে দিতেই কর্কশ শব্দে খুলে গেল। ক্রিনিক। ভেতরটা অন্ধকার, ধুলোয় ঢেকে আছে সবকিছু। একটা পুরনো চেয়ার, ভাঙা ঘড়ি, আর দেয়ালে ঝুলে থাকা এক মহিলার ছবি, যার চোখ যেন রাজুর দিকেই তাকিয়ে আছে। ভেতরের রহস্য। রাজু টর্চ জ্বালাল। আলো ঘুরিয়ে দেখল দেয়ালে লেখা কিছু অদ্ভুত শব্দ। আমায় ফিরিয়ে দাও। মিনা কাপা গলায় বলল, রাজু, চল ফিরে যাই। ঠিক তখন উপরের তলা থেকে পায়ের শব্দ এল। থক থক থক। দুজনেই জমে গেল। রাজু কাপা গলায় বলল, কে ওখানে? কোনো উত্তর নেই, শুধু পায়ের শব্দ। থেমে গিয়ে আবার শোনা গেল ফিসফিসানি। রাজু, ফিরে যাও। মিনা কেঁদে ফেলল। রাজু হাত ধরে বলল, চল দেখি কে আছে। দুজন উপরের সিঁড়িতে উঠল। সিঁড়িগুলো কড়মড় করছে, ধুলোয় ঢাকা।